হাই বন্ধুরা, আজকে চিকেন কষার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সব মশলা পেস্ট করে নিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেব। পেস্ট করা মশলা দিয়ে দিলাম, মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি হালকা করে, এবার মাংস দিয়ে দিলাম। এর মধ্যে সব গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা দিলাম আমি এখানে, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম, টুকরোওয়ালা আলুগুলো দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর কালার হয়েছে। কষানো প্রায় হয়ে গেছে আমাদের। খুব সিম্পল একটা রেসিপি, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি আমাদের চিকেন কষা রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।